একদিন অটো ড্রাইভার রবি রাস্তায় যাত্রী তুলছিল। হঠাৎ এক বিশাল ট্রাক এসে তার অটোর সামনে দাঁড়ালো। ট্রাক ড্রাইভার সমীর বিরক্ত হয়ে হর্ন বাজাতে লাগলো। রবি শান্তভাবে বলল, ভাই একটু ধৈর্য ধরো, যাত্রীরা উঠুক। সমীর প্রথমে রাগ করলেও পরে বুঝলো রবি আসলে সবার নিরাপত্তার কথা ভাবছে। দুজনে হাসলো এবং রাস্তা ছেড়ে দিয়ে একে অপরকে সাহায্য করলো। এভাবে রাগের জায়গায় বন্ধুত্ব গড়ে উঠল অটো ড্রাইভার ও ট্রাক ড্রাইভারের মধ্যে।